হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা জানোই আমরা রিসেন্টলি দীঘায় গেছিলাম, তো ওখানে গিয়ে আমরা যে হোটেলে ছিলাম হোটেলটার কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভাবলাম। তো যাই হোক, আমরা ছিলাম হোটেল শ্রীগালে। হোটেলটা আমার কাছে সব থেকে ভালো লাগার কারণ হচ্ছে হোটেলটার চারিদিকে এতটাই গ্রিন ভিউ, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। পুরো ভিডিওতেই তোমাদের আমি দেখাবো যে হোটেলটা কিভাবে একটা গ্রিন টাচ রেখে দিয়েছে উইথ নেচারের সাথে। তো যাই হোক, হোটেলটার আরেকটা স্পেশালিটি হচ্ছে হোটেলটা যেই কর্নারেই তুমি যাবে না কেন সি ভিউ তুমি পাবেই পাবে। তো এই হোটেলে যেই রুমে আমরা স্টে করেছিলাম, ফ্যামিলি একসাথেই স্টে করেছিলাম বলে আমাদের একটা কিং সাইজ একটা কুইন সাইজের বেড দেওয়া হয়েছিল। আরেকটা স্পেশাল ছিল, আমাদের রুম থেকে বিচ ভিউ এনজয় করা যাচ্ছিল। তো একদিকে ভালোই হয়েছিল, যেহেতু দাদু আর দিদা আমাদের সঙ্গে ছিল, তো তারা ঘরে বসেও হয়তো বিচটা এনজয় করতে পারবে। আর তোমাদের বলেছিলাম না হোটেলের চারিদিক থেকে এরকম সি ভিউ এনজয় করা যায়। আর হোটেলের রুপটপেই ছিল হচ্ছে গিয়ে একটা ইনফিনিটি পুল, তো সেখানেও আমরা অনেক এনজয় করেছি। সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনের জন্য টাটা, বাই।